নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে রয়েছে সুস্মিতা আর আপনারা দেখছেন A to Z কুকিং। আর আপনাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা জলখাবারের রেসিপি নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। হাতে সময় কম, অথচ বাচ্চারা ভীষণ বায়না করছে এরকমই একটা জলখাবার, চিকেন পাস্তা। তাহলে পুরো রেসিপিটা দেখুন, আশা রাখছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টে মূল্যবান আপনাদের মতামত জানাবেন। আর যারা নতুন বন্ধু দেখছেন, এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য। পাশে বেল আইকনটিকে প্রেস করে আমার সাথে থাকবেন। তাহলে চলুন আমরা ফটাফট চিকেন পাস্তাটাকে বানিয়ে নিই। পাস্তা বানানোর জন্য প্রথমে আমরা পাস্তাটাকে বয়েল করে নেব। আর বয়েল করবার জন্য একটা পাত্রে আমি 2 লিটার জল নিয়ে নিয়েছি। আর জলটা খুব ভালোভাবে ফোটা অবধি আমি অপেক্ষা করব। জলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি জলের মধ্যে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি 1 চামচ। 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ পাস্তা। আর পাস্তাটাকে দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। তার কারণ আমার প্যাকেটের গায়ে 5 মিনিট লেখা রয়েছে, তো সেই কারণে আমি 5 মিনিট ফোটাবো। আপনাদের প্যাকেটের গায়ে যেরকম টাইম দেওয়া থাকবে সেরকম আপনারা টাইম অনুযায়ী ফুটিয়ে নেবেন। যতক্ষণ পাস্তাটা সেদ্ধ হচ্ছে সেই ফাঁকে আমি বাকি প্রিপারেশনটাকে করে নেব। আমি অন্য একটা ওভেনে কড়া বসিয়ে দিয়েছি আর গ্যাসটাকে অন করে নেব। 1 চামচ মতন তেল দিয়ে দেবো। 1 টুকরো বাটার দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার একটাই কারণ, বাটারটা যদি আমি ডিরেক্ট দিতাম সেক্ষেত্রে বাটার জ্বলে যাওয়ার চান্স থাকে, তাই আমি অল্প তেল দিয়ে তারপর বাটারটাকে দিলাম। বাটারটা গলে গেছে, এবার আমি চিকেনগুলোকে দিয়ে দেব। এদিকে 5 মিনিট হয়ে গেছে, আমি পাস্তাটাকে নামিয়ে নেব। আমি পাস্তার জলটাকে ঝরিয়ে নেব। আমি এবার ঠান্ডা জল দিয়ে পাস্তাগুলোকে একটু ভিজিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, 1/2 চামচ গোলমরিচের গুঁড়ো, 1/2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিডিয়াম আঁচে আমি প্রায় 7 থেকে 8 মিনিট চিকেনটাকে একটু ফ্রাই করে নেব। চিকেনটা ফ্রাই হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াতে আমি 1 চামচ মতন তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বাটার। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটারের পরিবর্তে পুরো সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন, বাটারটা যে দিতেই হবে এমন কোনো কথা নয়। পেঁয়াজটা আমি 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। পেঁয়াজটা খুব লাল করে ভাজবো না। আর এদিকে পেঁয়াজটা আমার 3 মিনিট মতন হয়েও গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1/2 চামচ আদার কুচি, 1/2 চামচ রসুন কুচি আর 1/2 চামচ লঙ্কা কুচি। সব দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মিনিট মতন হাই ফ্লেমে আদা রসুনটাকে ভেজে নিয়েছি আর আদা রসুন থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দেব। আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসের পরিবর্তে আপনারা টমেটো পেস্ট করেও দিতে পারেন। আর সসের পরিমাণটা এখানে আমি উল্লেখ করলাম না, যে যার স্বাদ অনুযায়ী সসটা দিতে পারেন। কেউ যদি সস একটু কম দেবেন মনে করবেন সেক্ষেত্রে কম দিতে পারেন, কেউ যদি মনে করবেন যে সসের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দেবো সেক্ষেত্রে বাড়িয়েও দিতে পারেন। 1/2 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, এতে আমার পাস্তার কালারটা খুব ভালো হবে। 2 মিনিট মতন আমি একটু
একটু কষিয়ে নেব। আর আমি ভেজে রাখা চিকেনগুলোকেও দিয়ে দেব। আর পাস্তা সেদ্ধ করে রাখা যে জলটা, সেটা আমি পুরোটা ফেলে দিইনি, সেখান থেকে কিছুটা পরিমাণ আমি বাঁচিয়ে রেখেছি। সেই জল থেকে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। পুরো সসটা ফুটে আসা অবধি আমি অপেক্ষা করব। খুব ভালোভাবে যখন ফুটে আসবে তখন আমি পাস্তাগুলোকে অ্যাড করব। সসটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার আমি পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আমি হাই ফ্লেমে আরো 2 থেকে 3 মিনিট এইভাবে পাস্তাগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। 2 মিনিট হয়ে গেছে আর আমার পাস্তাটা পুরো রেডি। এবার আমি ওপর থেকে একটু চিজ দিয়ে দেবো। আমি আবার একটু ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে দেবো। আমার পাস্তার পুরো রেডি। আমি সার্ভ করবার জন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। পরিবেশনের জন্য পাস্তা একদম রেডি। আর আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, রোজকার মতন একটাই কথা বলবো, অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরের দিন দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় শ্রীকৃষ্ণ।